আচ্ছা খুঁজতে হবে এখানে রাত্রেবেলা রেস্টরুম যাওয়া মানে রূপা রূপা আমি ভাবতে পারি এগুলো অ্যাকচুয়ালি কি গাছ আমার খুব দেখার ইচ্ছে ছিল। সুন্দর জায়গাটা দেখুন, আমার এক বন্ধুর বাড়ি থেকে এরকম স্পাইডার প্ল্যান্ট এনেছে। গুড ইভিনিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমরা চলে এসেছি ক্যাম্পিং করতে। আমরা আর একটা ফ্যামিলি এসেছি। প্রথমে ভেবেছিলাম একাই আসবো, তারপরে একার জন্যই বুক করেছিলাম। তারপরে মনে হলো যে না, আর একজন কেউ এলে ভালো হয়, তো ফটাফট বললাম, তো ওরাও চলে এলো। এখানে হয়ে যাবে মনে হচ্ছে, দুটো হবে না? হয়ে যাবে গো পাশাপাশি, দেখছি, দেখা যাক। ওদেরটাও তো ছোট খুবই। তো আমরা এসেছি এখানে যে জায়গা দিয়েছে, এই যে দেখুন, দেখাচ্ছি দাঁড়ান। এখানে যে টেন্ট টাঙানোর জায়গা দিয়েছে, এরকম করে দিয়েছে। তো সেটাই ভাবছি দুজনে দুটো টেন্ট হবে কি না। তা নাহলে বাইরে তো ভীষণই পাথর টাথর, দেখা যাক কি হয়। হ্যাঁ, এইখানে একটা গাড়ি ঢুকে যাবে, ওইখানে। ও আচ্ছা। তো এই হলো চারিদিকটা, দেখুন পুরো ঘন জঙ্গল, আর একটু পরে কিচ্ছু দেখা যাবে না। এখন চারিদিকে দেখুন, ওইদিকে একজন ক্যাম্পিংয়ে এসেছে, কারা ওইদিকে একটা আছে, আরবি এনেছে। এইদিকে করছে, এই দেখুন এইদিকে করছে, কিন্তু একটু পরে না এগুলো আর দেখা যাবে না, পুরো অন্ধকার হয়ে যাবে। আর একদম শুধু টিম টিম করে আলো জ্বলবে চারিদিকে। আর এদিকে দেখুন কি সুন্দর সূর্যের রশ্মিটা আসছে। আর এটা আসতে লাগলো আমাদের মোটামুটি 1 ঘন্টা। চলুন জিনিসপত্রগুলো নামিয়ে নিই। আর একজন যারা আসছে ওদের আরেকটু টাইম লাগবে আসতে। কোথায় যে বিছানা করা হবে, মানে টেন্ট টাঙানো হবে, সেটারই চিন্তা। দেখা যাক। এখন আমাদের কোথায় রেস্টরুম আছে খুঁজতে হবে। এখানে রাত্রেবেলা রেস্টরুম যাওয়া মানে বুক ধুকপুক করবে। গুবলু ঘুমোচ্ছে, ও গাড়িতে আছে এখন। ও এইটা রেস্টরুম? যাক বাবা, একদম সামনেই। কিন্তু এ তো সেই, হ্যাঁ সে তো জানি। গুবলু ঘুমিয়ে গেছে অ্যাকচুয়ালি রাস্তাতে, তো ও ঘুমোচ্ছে, ঘুমোক, ওকে এখন ডাকছি না। ও একটু পরে নিজেই উঠে পড়বে। চলুন আমরা কাজ বাজগুলো করে নিই, তারপরে আবার আসছি কথা বলতে। চলুন ওই দিকটা আপনাদের একটু দেখিয়ে আসি। দিন থাকতে থাকতে দেখিয়ে দিই, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। আর এখানে একটু তাড়াতাড়ি অন্ধকার হয়ে যাবে গাছের জন্য। এই দিকে একটা কল দেওয়া আছে, এই কলটা আমরা ইউজ করতে পারবো। দেখুন এখানে আরবি নিয়েও এসছে, দেখি কলটা ইউজ করা যায় কিনা। এই সাইডেও একটা ক্যাম্প গ্রাউন্ডের টাইপের আছে, কিন্তু এখানে না মানে কিছু ওই রকম বেড করা নেই আর কি। দেখি জল পড়ে কিনা এটাতে। হ্যাঁ পড়ছে, যাক, বাসন টাসন ধোয়ার অসুবিধা হবে না, মানে চায়ের বাসন আর কি। আর একটু অন্ধকার হলে আপনারা তো কিছু দেখতেই পাবেন না, এত অন্ধকার। ওখানে তো একটু একটু আলো দেখা যাচ্ছিল, এখানে তো সেটাও দেখা যাবে না। রাত্রেবেলা পুরো ভূতের মতো লাগবে চারিদিকে। এইদিকে কিছু জন আছে। এই যে সব সেট আপ হয়ে গেছে, শুধু এবার টেন্টটা লাগাতে হবে। আসলে ওদের জন্য ওয়েট করছি, ওরা আসুক তারপরে লাগাবো। একটা ভাল্লুক বেরোলেও অবাক হবো না, এত ঘন জঙ্গল। প্রচুর লোক আছে আশেপাশে, প্রচুর। এখানে আরবি করে বেশি লোক এসছে, আরবিতে করে টেন্ট লাগাবো। এসো তুমি, এসো। এরা আসছে, রিঙ্কিরা আসছে, জানিস? তুই রিঙ্কিরা আসবে।
টেবিলে রাখো। তুমি কি ভাবলে? গুবলুকে খুব মশা কামড়াচ্ছে, ওই জন্য গুবলু বিধ্বস্ত হয়ে গেছে মশার কামড়ে। ওর পাপা ওকে স্প্রে লাগিয়ে দিয়েছে, তাই তো বাবু? স্প্রে লাগিয়ে দিয়েছে। এরপরে টেন্ট টাঙানো হয়ে যাক, তুমি তার ভেতরে চেঞ্জ করে নেবে। তোমার ফুল স্লিপ এনেছি, তোমার জামা, ঠিক আছে, পরে নেবে, আর মশা কামড়াবে। আমি তো চিপস খাবো। হ্যাঁ দাঁড়াও, সবাই আসুক আগে, জিনিসপত্র নামানো হোক, দিয়ে দিচ্ছি। এখানে এসে গেছে রূপা আর রূপার ফ্যামিলি। এই যে প্রিয় ব্রতদা আসছে। রূপা, রূপা আমি ভাবতে পারিনি তুমি হ্যাঁ বলবে, বিশ্বাস করে। আমি তবু গোলকে বলছি একবার বলে তো দেখি রূপা হ্যাঁ বলে কি না। বলতে আরেকটু বেটার। কি কাকে আর বলবো। হ্যাঁ, তারপরে হঠাৎ করে একা ভালো লাগে কি, দেখি একবার বলে দেখি। এটা দেখলে মাথা ঘুরে পড়ে যাবে। ভেতরে যাও, এক তো লাইট নেই টয়লেটের ভেতর, তারপরে সেই তুমি যত জঙ্গলে আছো তুমি এর আগে এসেছো এরকম জঙ্গলে? না আসোনি না, মানে থাকার জন্য প্রথম। হ্যাঁ হ্যাঁ, আমরাও তো তাই করি। এই আগেকার যুগের লোকেরা এরকমই করতো সবাই। এইটা কিন্তু তুমি তোমার পেটে দিও না, এটা কাটবো কেন? আর একজনকে দেখুন বিরক্ত হয়ে আছে একদম মশার কামড়ে। খুব মশা গো, প্রচন্ড মশা। আমি স্প্রে এনেছি। গুড মর্নিং এভরিওয়ান। আজ হলো নেক্সট ডে, আর আমরা ক্যাম্পিং থেকে ফিরছি। কালকে আর বেশি ব্লগ করিনি, অন্ধকারও হয়ে গেছিলো ওখানে, আর ভালোও লাগছিল না, তো সেই কারণে আর করিনি। আজকে সকাল থেকে আবার স্টার্ট করেছি। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম যেতে যেতে রাস্তাতে একটা কোথাও থামবো, এরকম জমি টমিতে, বেশ ভালো লাগে না? দেখুন চারিদিকটা কি সুন্দর লাগছে। আর এগুলো অ্যাকচুয়ালি কী গাছ আমার খুব দেখার ইচ্ছে ছিল। এটা কী গাছ এটা আমি বুঝতে পারি না। ছোটো ছোটো ফুল এসছে, কিসের গাছ? গোলক বলতে আলু। আমি বললাম এত বড় বড় আলু গাছ হয় না, আরও ছোট হয়। তো চারিদিকটা দেখুন কি ভালো লাগছে দেখতে। কি সুন্দর জায়গাটা। ওই যে গুবলু আর গোলক, আমি বললাম রাস্তার সাইডে দাঁড়ালো ওই জন্য। খুব গাড়ি কম আসছে তো ওই জন্য। চারিদিকে খেতি বাড়ি। এই গুবলু সাবধানে, গাড়ি আসতে পারে। গোলকের ছবি তুলছে। এই গাড়ি আসছে। এই দিকটা দেখুন কি সুন্দর। ইন্ডিয়াতে থাকলে এরকম বেশ রাস্তার সামনে দাঁড়িয়ে নেমে সব কিছু দেখা যায়, কিন্তু এইখানে সেটা হয় না। ফ্রিওয়েতে বা এরকম হাইওয়েতে করা যায় না। এখানে একটা রাস্তার জায়গা ছিল, রাস্তার সাইডে জায়গা ছিল। গোলে চলো দাঁড়াই, ভালো লাগছে। আর না মেঘলা ওয়েদার, তো বেশ ভালো লাগছে। দেখুন চারিদিকটা খুব ভালো লাগছে, আর হাওয়া দিচ্ছে একটা বেশ। চলুন এবার যাওয়া যাক। একটা উইশ ছিল। চলুন, খুব জোরে জোরে গাড়ি যাচ্ছে। আবার আসছে বোধহয় গাড়ি। হ্যাঁ গাড়ি আসছে, চলো। বলো কেমন লাগছে ওয়েদারটা? কি সুন্দর লাগছে না দেখতে? দেখো ওই দেখো, ওদের আর ফটো তোলা শেষ হয় না। এরকম মেঘলা ওয়েদারে ঘুরতে না দারুণ লাগে। যেদিকে তাকাই দু চোখ একদম পুরো মনে হচ্ছে সীমানা ছাড়িয়ে যাচ্ছে, এত দূর অবধি দেখা যাচ্ছে। দেখুন এরা ফটো তুলতেই ব্যস্ত দুজনে। তুই এত দূর থেকে নিচ্ছিস পাপা, তুই এইটুকু লিলিপুটের মতো আসবে। একটু ভিডিও করি হাইওয়ের মাঝখান থেকে। হাইওয়ে না এটা, হ্যাঁ এটা হাইওয়েই হবে কোনো।
আজকে হলো মানডে, আবার সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করছি, কারণ কালকে সানডে ফিরে আর আমার ব্লগ করতে পারিনি, কারণ খুবই টায়ার্ড ফিল করছিলাম, রাত্রে ঘুম হয়নি যেহেতু ওখানে, সেই জন্য। আর সকাল থেকে উঠে লেগে পড়েছি, আজকে যেহেতু ইভেন্ট ডে সেই জন্য আমাদের দিন জল দেওয়ার, আর সকাল সকাল জলটা দেওয়ার চেষ্টা করি, কারণ খুব রোদ উঠে গেলে জলটা ইভেপোরেট হয়ে যায়, তো সেই কারণে আমি সকাল সকাল জল দিচ্ছি যাতে জলটা খুব ভালোভাবে অ্যাবসর্ব করে। চলুন, এদিকে সেট করে দিয়েছি জলটা, পড়ে যায়। এদিকে দেখুন সব গাছগুলো আমি ব্যাকইয়ার্ডে নিয়ে চলে গেছি, এখানটা একটু ক্লিন করছি, একটুখানি এখানে কিছু ডেকোরেশন করব, ফ্রন্টটা একটু কিছু ডেকোরেশন করব, ওই জন্য আমি এখান থেকে সব গাছগুলো নিয়ে চলে গেছি, শুধু শশা গাছগুলো আছে। এই বেলি ফুলের গাছ, তারপরে একটা চাপটগরের গাছ কিনে এনেছি বললাম না, তো সেগুলো আপনাদের দেখাচ্ছি চলুন। এই যে বেলি ফুলের গাছটা দেখুন, ফুলও কুড়িও আছে, একটা ফুটবে করছে। আর এইটা হচ্ছে সেই চাপ টগরের মতো, এই যে এটা ফুটছে, ফুটলে আমি দেখাবো, কি সুন্দর গন্ধটা এরও। এদিকে জবা গাছেরও 3টে কুড়ি এসে গেছে, জবা গাছটা এদিকে খুব ভালো রোদ পাচ্ছে, তো জন্য খুব ভালো মতো হচ্ছে। আর এই যে গাঁদা গাছগুলো, আর বাকি গাছগুলো আমার ওইখানে আছে, এখানে রেখেছি। আর আপনাদের বলছিলাম না যে আমি বাগানে সেদিন কাজ করছিলাম, কি কাজ করছিলাম, এই যে আপনাদের দেখাচ্ছি আমি কী কাজ করছিলাম। এই যে এখানে দেখুন ল্যান্ডস্কেপিং করব, এই যে সাইডে সাইডে মাটি খুঁড়েছি, এখানে উইড প্রোটেক্টর দেব, উইড প্রোটেক্টর দেওয়ার পর তারপরে এর ওপর স্টোন ফেলবো, এখানটা পুরোটা ডেকোরেশন করবো এই জায়গাটা স্টোন দিয়ে। আর কিছু গাছও লাগাবো ইচ্ছে আছে, মাঝে মাঝে কিছু গাছ লাগিয়ে দেব, তারপরে উইড প্রোটেক্টর দেব। ওই দিকটাও করছি, এই দিকটা কিছুটা হয়েছে, এই দিকটা পুরোটা করতে হবে, ওইখানে অবধি, ওই জায়গাটা অবধি পুরোটা টানবো, তো এইখানটা পুরোটা করছি। আর এইগুলো হয়ে গেলে ইচ্ছে আছে ওই সাইডটা করব, মানে এই আর্চের সাইডে সাইডে গাছ লাগাবো ইচ্ছে আছে, তো আগে এই কাজটা হয়ে যাক দেখি, তারপরে করব। কি ভালো লাগছে দেখুন সকালবেলাটা। চলুন জলটা বন্ধ করে দিই, আজকে আমাদের ডে নয়, আমি ভেবেছিলাম আজকে আজকে 2 অগস্ট, কিন্তু অ্যাকচুয়ালি নয়, গোলকগুলো আজকে 1 অগস্ট। বন্ধ করো জল, এক্ষুনি লোকে দেখলে না ফাইন করবে। এই দিকের কাজ হয়ে গেল, জামা কাপড়গুলো ফোল্ড করব পরে, গুবলি উঠে গেছে তো ওকে খাওয়াতে হবে। এই ঘরটা ক্লিন করে নিচে যাব। দেখুন এই পর্দাগুলো দেখাচ্ছি আপনাদের, পর্দাগুলো আমি সব কেটেছিলাম, ওই জন্য মাপ হয়েছে, কিন্তু ওইটা এখনও করা হয়নি, ওইটা বসে করতে হবে, ওইটা করার পরে আমার খুব কোমরে ব্যথা হচ্ছিল, তারপর থেকে আর করিনি। এইটা আরেকদিন সময় করে নিতে হবে সেলাই। গাছে জল দেওয়ার পর উপরে চলে এসেছি, গুবলুও উঠে গেছে, তাড়াতাড়ি সব বেড করে এবারে গুবলুকে একটুখানি মাথায় অয়েল অ্যাপ্লাই করে দিচ্ছি, কারণ ও সুইমিং করে, তো সুইমিংয়ের চুলগুলো খুব রাফ হয়ে যাচ্ছে, সেই জন্য। এখন গুবলুর সপ্তাহে 2 দিন সুইমিং, তো আর ওই ক্লোরিন জলে না ওর চুলটা মনে হচ্ছিল বেশ খারাপ হয়ে যাচ্ছে, ওই জন্য এখন আমি খুব ফ্রিকোয়েন্টলি ওর চুলে তেল অ্যাপ্লাই করে দিই। এই ক্লাসটা ওটাও নেক্সট উইক তো। ও আর এই সপ্তাহে নয়, না, ওই যেটা পাপা আবার নতুন করে ইয়ে করলো। কি চুল না আঁচড়ালে তো এরকমই হবে, চুল ভালো করে স্নান করে চুল আঁচড়াও না, দেখো চুল উঠে গেল। দেখবো, চুল ভালো করে শ্যাম্পু করো, তুমি একদম শ্যাম্পু করো না। গোলককে ব্রেকফাস্ট দিয়ে চলে এসেছি, এবার আমি দেখি কি খাওয়া যায়। আমি ব্রেকফাস্ট করে নিই, আমি মুড়িই খাবো ভাবছি, আমার আর মানে পাউরুটি কালকে খেয়েছি, আর ইচ্ছে করছে না পাউরুটি খেতে, দেখি কী দিয়ে খাওয়া যায়, একদিন আলু ভাজা দিয়ে খেয়েছি, চপ দিয়ে খেয়েছি একদিন, তো আর কি দিয়ে খাওয়া যায় দেখি। দেখুন আমার এক বন্ধুর বাড়ি থেকে এরকম স্পাইডার প্ল্যান্ট এনেছিলাম, এই স্পাইডার প্ল্যান্টটা না আমি একটা বোলের মধ্যে রেখে দিয়েছিলাম, ওটার থেকে রুট বেরোতে আমি এরকম লাগিয়ে দিয়েছি একটা টবে, আমি অনেক টব রিপটিং করেছি, আপনাদের দেখাই চলুন। এইখানে এই মানি প্ল্যান্টটা রিপটিং করেছি, এইটাকে না ভাবছি একটু কাটবো, মানি প্ল্যান্টটাকে কেটে এটাকে ছোট করব, আর মাটি দিয়েছি এটাকে ভালোভাবে, এবার গ্রোথ যদি হয়, এইটা করেছি। তারপরে
এখানে দেখুন আরেকটা পট এনে এইটাকে রিপটিং করেছি, এটাও খুব সুন্দর দেখতে, জিজি জিজি প্ল্যান্টটা। তো আর আর এখানে যে পটটা ছিল সেটা এইখানে দিয়ে দিয়েছি। আর এইটা করিনি কারণ এইটা না আগের বারই আমি করে এনেছিলাম, তো এটাকে পরে করব। আর একটা টব কিনবো, কিনে এটা করব, কারণ আমাকে বাইরে যে গাছগুলো আছে ওগুলোর জন্যও কিনতে হবে বড় টব কিনে ওগুলোর মধ্যে ওগুলোকে লাগাতে হবে গাছগুলোকে, তখন ওইটারও কিনে নিয়ে চলে আসব। তো রবিবার এই শনিবার অনেক কাজ হয়েছে। তো চলুন খেয়ে নিই আর কি, এইরকম টুকটাক করে কাজ করতেই থাকি। আর এখানে যে স্পাইডার প্ল্যান্টটা হয়েছে এটা থেকে তো আরও অনেক প্ল্যান্ট বেরোবে, সেগুলো থেকেও আমি আবার করব, আরও ছোট ছোট কেটে যে করে প্ল্যান্ট লাগায় সেগুলো সেরকম আবার করব। গুড ইভিনিং এভরিওয়ান। আমি আর সকালের পর থেকে আর ব্লগ করিনি, রান্নাবান্না ওই একই মাছের ঝোল করেছিলাম সেই জন্য আর দেখাইনি। তো এখন গুবলুকে নিয়ে সুইমিং ক্লাস গেছিলাম, ওখান থেকে একটু কস্কো গেলাম, কস্কো থেকে একটু বাজার টাজার করা ছিল, দিয়ে এখন গোলক চা বানিয়েছে, চা খাচ্ছি। তখন থেকে বলছে চাটা টেস্ট করেছো, কেমন হয়েছে বলো। চাটা টেস্ট করি দিয়ে বলি কেমন হয়েছে। ও খুব যত্ন করে চাটা বানিয়েছে। আর তো গরম চুমুক দিতে পারছি না চায়। আর এখানে গোলক মহাশয় বসে আছে। চাটা খেয়ে এখন যাব চাউমিন করতে, বিকেলের একটু আজকে গোলকের চাউমিন খেতে ইচ্ছা হয়েছে, একটু চাউমিন বানাবো। চলুন চাউমিনটা বানিয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, একটু গল্প করতে করতে চা খেলাম। এই চাউমিনটা বানাবো একটুখানি মানে প্লেনভাবে, মানে সেরকম সয়া সস দেবো না, যেরকম সেই হোয়াইট চাউমিন হয় না ওই রকমই বানানোর চেষ্টা করছি। ওই একটু আলু পেঁয়াজ গাজর যেরকম দিয়ে বানায় সেই রকমই, অনেক কিছু ক্যাপসিকাম এইসব একদমই দিচ্ছি না, একদম লাইটভাবে বানাচ্ছি। তো চলুন, তেল গরম হয়ে গেছে, আমি আগে এখানে রসুন কুচিয়ে রেখেছি, রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা একটু হালকা ফ্রাই হয়ে গেছে, এবারে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও একটু নরম হয়ে গেছে, এখানে আলু আর গাজরকে কুচি করে রেখে দিয়েছি, এবারে এটা দিয়ে দেবো। নুন দিলাম, এবারে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। একটু ঢেকে দিচ্ছি যাতে আলু আর গাজরটা সেদ্ধ হয়ে যায়। এটা ফ্রাই হয়ে গেছে, এবার আমি চাউমিনটা দিয়ে দেব। ব্ল্যাক পেপার অ্যাড করছি, একটু বেশি করে দেবো যেহেতু এর মধ্যে সেরকম সস দিচ্ছি না কিছু। একটু সামান্য আজিনামতো দেবো, সামান্য। এবারে এটাকে একটা আলাদা জায়গায় শিফট করে দেব, দিয়ে এখানে একটুখানি ডিমকে ভেজে এটার মধ্যে মিক্স করে দেব। এবার আবার চাউমিনটা এটার মধ্যে মিক্স করে দেব। সিম্পলভাবে খেতে না মাঝে মাঝে খুব ভালো লাগে, কিচ্ছু নেই কোনো সস টস, যদি সস লাগে এর উপরে দিয়ে খেয়ে নেওয়া যাবে। এগুলো কেমন হয়েছে? ওইটুকু খাচ্ছ? অনেকটা খেয়েছি, মানে নিয়েছিলাম একটু নেবো। যেদিন আমাদের জল দেবার দিন থাকে আমাদের সকাল বিকেল দুবেলাই আমরা জল দিয়ে দিই। আর বিকেলের দিকটায় আমি কি করি, যে দিকটায় ওরকম প্যাচ পড়ে গেছে সেখানটা একটু বেশি করে জলটা দিই, কারণ সবসময় জলটা সমানভাবে সব জায়গায় পৌঁছয় না, সেই জন্য একটুখানি হাতে করেও দিয়ে দিই।
আর এই জল দেবার পর এবারে লেগে পড়েছি ল্যান্ডস্কেপিংয়ের কাজে। গোলক অলরেডি শুরু করেই দিয়েছিল আগে থেকে। যেগুলো আমরা শর্টগুলো তুলে রেখেছিলাম, ড্রাই হয়ে গেছে ঘাসগুলো আর কি, সেগুলোকে তুলে দিচ্ছি, কারণ শর্টটা না তুললে মাটিটা খোঁড়া যাবে না, ওই জন্য শর্টটাকে আগে তুলে নিচ্ছি। আর একটুখানি সমান করে কাটছি, আর শর্টটাকে খুব সাবধানে তুলতে হচ্ছে, কারণ এখান দিয়ে একটা ওয়্যার গেছে, এখানে আমাদের যে ইন্টারনেটের ওয়্যারটা সেটা এখান দিয়ে গেছে, ওই জন্য খুব সাবধানে করতে হচ্ছে। কারণ যখন আমাদের প্যাটিওর কাজ করছিল তখন অলরেডি ওরা একবার মানে এটাকে কেটে দিয়েছিল মাঝখান থেকে, তারটাকে ভুল করে, ওরা বুঝতে পারেনি শর্টের নিচে ছিল, সেই জন্য আমরা কোন দিক দিয়ে গেছে তারটাকে দেখে একটুখানি সাবধানে কাটছি। আর গোলক শর্টটাকে তুলছে, খুব কষ্ট হয় শর্টটা তুলতে, মানে ভীষণ টাইটভাবে, ওর শিকড়গুলো ভেতর অবধি চলে যায় তো ওই জন্য। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার আসছে একটা নতুন ব্লগ নিয়ে। আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন ফ্রেন্ড তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই, সবাই ভালো থাকবেন।